শরৎ যখন এন্ট্রি নিল ভোরবেলা আশ্বিনে, বর্ষা বলল ঢের হয়েছে আর আমি পারছি না। শরৎ বলল একাক ভরে ফেরার কিছু পাবি, তার চেয়ে বরং আট দুটো দিন পরেই না হয়ে যাবি। বর্ষা বেজায় বেজার হলো, মুখ হলো তার হাঁড়ি, বলল যদি অনুদান পাই তবেই থাকতে পারি। শরৎ বলল ঠিক আছে এই কন্ডিশনে রাজি, সারাটা দিন গুমোট গরম বৃষ্টি নামা আজি। খাল বিল মাঠ পুকুর নদী ভরিয়ে দে তুই জলে, এবার যেন এই বাংলায় সোনার ফসল ফলে। নদীর ধারে কাশের দোলায় শালিক ফিঙের ডাকে, শিউলি ফুলের গায়ে যেন পুজোর গন্ধ থাকে। তারপর নয় বিদায় নে তুই, এই সব কাজ সেরে দেখবি তখন সবাই কেমন উৎসবেতে ফেরে। সুনীল আকাশ ঢাকের বাদ দি সাদা মেঘের দলে, উঠবে জমে পুজোর আসর প্যান্ডেলে প্যান্ডেলে। সন্ধি পুজো আরতি আর সিঁদুর খেলার ছলে, ধুম হবে খুব শহর জুড়ে গ্রামে মফস্বলে। সবাই মিলে গাইবে তখন দুর্গা পুজোর গান, এবার পুজোয় এটাই হবে শ্রেষ্ঠ অনুদান। নমস্কার, শুভ শারদীয়ার তৃতীয় শুভেচ্ছা। আরেকটা পুজো আরেকটা শারদীয়া, আর শারদীয়া মানে নবরূপকিরণের পুজোর আড্ডা। প্রতিশ্রুতি মতো আমরা আবার এসে গেছি এবছরেও পুজোর আড্ডা, জমজমাট আড্ডা, গানে গল্পে কথায়। নবরূপকিরণের ইউটিউব চ্যানেলে দেখবেন পঞ্চমী ষষ্ঠী সপ্তমী অষ্টমী জুড়ে জমজমাট আড্ডা। থাকবে কারা? থাকবে আপনাদের অতি চির পরিচিত শিল্পীরা, যন্ত্রণার সঙ্গে শিল্পীরা। কে কে আছেন এবার পুজোর আড্ডায়? আছেন অলোক রায়চৌধুরী, চন্দ্রাবলী রুদ্রদত্ত, দেবাশিস চক্রবর্তী, আরফিন রানা, সোমদত্তা ব্যানার্জি, দেবমাল্য চট্টোপাধ্যায়, গৌরব সরকার, প্রিয়াঙ্গী লাহিড়ি, চন্দ্রিকা ভট্টাচার্য, শোভন গাঙ্গুলী, অরিত্র দাশগুপ্ত, শমিক পাল। চারদিন ধরে এই অনুষ্ঠানের যারা সঞ্চালনার দায়িত্ব নিয়েছেন তারাও গল্পে কথায় আপনাদের মাতিয়ে রাখবেন। আছেন শ্রীতমা বসু ও দেবলীনা ভট্টাচার্য। যন্ত্রণার সঙ্গে যারা আছেন, সুব্রত মুখোপাধ্যায়, শুভ রায়, সুভাষ পাল ও মনোমিত রায়। শব্দগ্রহণ সন্দীপ্ত সরকার, চিত্রগ্রহণ রাজা হালদার, স্টুডিও নবরবিকিরণ। এবং তাছাড়াও নবরবিকিরণের পরিবারের সবাই আছি আমরা আপনাদের সঙ্গে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুজোর আড্ডার জমজমাট আড্ডা। কত গান, কত পুরনো স্মৃতি সব নিয়ে এসছি আজকের এই বছরের শারদীয়া নবরবিকিরণের পুজোর আড্ডা। এই সুরের সঙ্গে যেমন গুপি বাঘার যোগ আছে, তেমনি এই সুরের সঙ্গে বাঙালির মনের আনন্দের খুশির সব কিছুর যোগ আছে। আর যে সময়টা বছরের, যে সময়টা বাঙালি সবচেয়ে আনন্দে থাকে, সে বিশ্বের যে প্রান্তেই থাকুক না কেন, সেটা এই সময়, পুজোর সময়। নীল আকাশে সাদা মেঘের ভেলা কিংবা শিউলি ফুল কিংবা কাশ ফুল, এই সব কিছু যেমন জানান দেয় যে মা আসছেন, তার পাশাপাশি সঙ্গীতপ্রেমী বাঙালিকে আমরাও জানান দিই যে পুজো এসে গেছে। কারণ নবরবিকিরণের এই স্টুডিওতে প্রতি বছরের মতো আজকে আমরা আবার একসাথে, এবং টানা চার দিন আমরা একসাথেই থাকব, থাকছি। এবং শুধুমাত্র তো কথা নয়, গানে গল্পে আড্ডায় একদম জমজমাট। আমাদের সমস্ত প্রিয় শিল্পীরা আজকে এবং আগামী কয়েকদিন আমাদের সঙ্গে রয়েছেন, থাকবেন। আর তার সঙ্গে আমাদের ভীষণ প্রিয় যন্ত্রসঙ্গীত শিল্পীরাও রয়েছেন। একে একে একদম চট জলদি সবার সাথে আলাপ করিয়ে দিই, তারপর সোজা গানে চলে যাব। আমার একদম ডান দিকে অরিত্র, আলাদা করে এদের কারোর সঙ্গে আলাপ করাতে নেই, আমরা প্রত্যেকেই এদেরকে চিনি। তারপরে শিষ্পিয়া, আমার ডান দিকে শমিক দা, শ্রী শমিক পাল। আমার একদম পেছনে দেখা যাচ্ছে কি না জানি না, কিবোর্ডে সুব্রতবাবু মুখোপাধ্যায়, সুব্রতদা, গিটারে শুভ, অক্টোপ্যাডে মনোমিত, আর তার পাশে ওদিকে তবলায় সুভাষ। এই হচ্ছে আমাদের পুজোর আড্ডার প্রাথমিক টিম। এরপরে একে একে আরও অনেক শিল্পীরা আজকে আমাদের সঙ্গে থাকবেন। আজকে আমরা শুরু করি অরিত্রকে দিয়ে, কি বলো? হ্যাঁ ঠিক আছে, করি। তো দেখো, পুজো মানে তো পুজোর গান, মানে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। তো একটি পুজোর গান গাই, আমার খুব প্রিয় একটি গান। এই গানটি পুলক বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং দীপালী ঘোষের সুর করা এবং অখিল বন্ধু ঘোষের গাওয়া। Thank you.
যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে, কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে, কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে। কেউ যদি দেখে ফেলে আসো তুমি এই পথে, তার কোনো কথা শুনে থেমো না গো কোনো মতে। কেউ যদি দেখে ফেলে আসো তুমি এই পথে, তার কোনো কথা শুনে থেমো না গো কোনো মতে। চোখ দুটি অভিমানে আঁখি জলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে, কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে। আজও মনে পড়ে মেঘ এলে ফাগুনে, সোনা সে তো খাঁটি সোনা হয় পুড়ে গেলে আগুনে। ফাগুনকে আজও মনে পড়ে মেঘ এলে ফাগুনে, সোনা সে তো খাঁটি সোনা হয় পুড়ে গেলে আগুনে। তাই বলি দেখা পেলে ভেঙে তুমি পড়ো না গো স্বরলিপি, নাই থাক গান ভুল করো না গো। তাই বলি দেখা পেলে ভেঙে তুমি পড়ো না গো স্বরলিপি, নাই থাক গান ভুল করো না। সব কথা গঞ্জনা মানুষ দুই খেলা চলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে, কত কি যে সয়ে যেতে হয় ভালোবাসা হলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে, কেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে, যেন কিছু মনে করু না কেউ যদি কিছু বলে। কত কি যে সয়ে যেতে হয় দুর্গাপুজো এলে, ভিড় জ্যাম ঠেলা মেরে মেরে এগোনো, সমস্ত কিছু ডায়েট নিয়ম সমস্ত কিছু পাল্টে যাওয়া, সব আমরা চার দিন নেই, এই চোদ্দ দিনের মধ্যে আমাদের যেমন ফান হয় তেমনি আজকে গানও হবে। পরের গান গাইবে শিষ্পিয়া, কি গাইবি? আচ্ছা, পুজোর গান দিয়ে যখন শুরু হয়েছে পুজোরই গানেই থাকি। আর আমার কাছে না পুজো মানেই দুর্গাপুজো বা জগদ্ধাত্রী পুজো, আমি যেহেতু চন্দননগরের, আমি দুটোকেই সমানভাবে টানবো। আমার সলিল চৌধুরী, লতা মঙ্গেশকর, এইটা শুনে আমি ছোট থেকে বড় হয়েছি, তো সেরকমই একটি গান, ভীষণ ভাবে শোনা গান। চম্পা জাগরে যা করে ঘুম ঘুম থাকে
একটি পারুল বন আমি তোমার, আমি সকাল সাজে শত কাজের মাঝে তোমায় ডেকে ডেকে সারা দাও সারা ঘোষা ওষাত ভাই চম্পা জাগো রে জাগো রে ঘুম ঘুম থাকে না ঘুমিয়ে করে একটি পারুল বন আমি তোমার, আমি সকাল সাজে শত আড্ডা হয় সেরকম ইমপ্রম্পটু জ্যামিং হলো এখানে। অ্যাকচুয়ালি তো পুজোর সময় হিসেবটা থাকে না, এই জাগা শোয়া সমস্ত হিসেব আমাদের ওলট পালট হয়ে যায় পুজোর এই কয়েকটা দিন। আর যারা জেনারেলি ছুটি টুটি একটু দেরিতে পান, যাদের অষ্টমী থেকে শুরু হয়, তাদের আবার এক্সটেন্ডেড হয়, যেটা শুরুর দিকে হয়নি সেটা পরের দিকে লক্ষ্মী পুজো অবধি টানা হয়। হেমন্ত মুখোপাধ্যায় হবে নাকি আজকে? হবে না, শ্রমিকটা কোথাও গেলে এটা ট্রেড নেই সুরে একটি গান। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণে তোমায় ভালোবেসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেই ক্ষণে তোমায় ভালোবেসেছি। বনলতা কো কথা হইও না গো কুণ্ঠিতা, দ্বিধা থর থর তাই না এসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি,
হয়তো বা সেইখানে তোমায় ভালোবেসেছি। জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে তোমার ছবি এঁকেছি। জল ভরা মেঘ ওই দু চোখে দেখতে আমি পেয়েছি, একলা মনে নির্জনেতে তোমার ছবি এঁকেছি। নাম দেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেইখানে তোমায় ভালোবেসেছি। বনলতা কথা হইও না গো কুণ্ঠিতা, বনলতা কথা হইও না গো কুণ্ঠিতা। একটি কথাই শুনবো বলে তাই তো কাছে এসেছি, বলবে কি গো আমিও তো তোমায় ভালোবেসেছি। একটি কথাই শুনবো বলে তাই তো কাছে এসেছি, বলবে কি গো আমিও তো তোমায় ভালোবেসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেইখানে তোমায় ভালোবেসেছি। বনলতা কথা হইও না গো কুণ্ঠিতা, দ্বিধা থর থর মনে তাই না এসেছি। নাম রেখেছি বনলতা যখন দেখেছি, হয়তো বা সেইখানে তোমায় ভালোবেসেছি। কি অপূর্ব মেলোডি না এই গানগুলোতে! কত বছর আগেকার গান, এখনো পূজোর সময় মানুষ এই গানই শুনতে চান, আমরাও এই গানই গাই। অদ্ভুত একটা বিষয়, আসলে মজায় মজায় ঢুকে গেছে আমাদের পূজো মানে এই গানগুলো। এবং এমন নয় যে আমরা রোজ গাই, কিন্তু কেউ যখন গায় মুখস্থ এখনো আমাদের, কোনো সময় আমাদের একটা লিরিক্সে ভুল হয় না। অরিত্র কি এবার পূজোয় বনলতাকে পাবে? না, পূজে মানে দূর ছায়া পথে বনপথে আলোতে ছায়াতে আলোতে ছায়াতে দিনগুলি চলে যায়। তুমি পথের পাঁচালি রেখে পরে কি গান শোনাচ্ছ? ওই যে আমাকে আমাকে যদি কেউ ডাকে বারে বারে, কে যেন ডাকে, ওইটাই গাইছি। বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। কার ছোঁয়া লাগে যেন মনো বিনা তারে, কার ছোঁয়া লাগে যেন মনো বিনা তারে। কি যেন সে খুঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। কিছু যেন বুঝি তার কিছু অজানা, যতবার ভুলে যাই মানে না মানা গো।
কিছু যেন বুঝি তার কিছু অজানা, যতবার ভুলে যাই মানে না মানা গো কিছু অজানা, হাসির মায়ায় আনে মধু বেদনা রে, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কি যেন সে খোঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন ডাকে। ছাদের চোখে স্বপ্ন জাগে, দোলন চাপার বুকে দোলাজ লাগে গো, স্বপ্ন জাগে ক্লান্ত ছাদের চোখে স্বপ্ন জাগে, দোলন চাপার বুকে দোলাজ লাগে গো, স্বপ্ন জাগে মন যেন খুঁজে পায় পায়নি যারে, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কার ছোঁয়া লাগে যেন মন বিনা তারে, কি যেন সে খুঁজে মরে আকাশ পারে, বারে বারে কে যেন ডাকে আমারে, বারে বারে কে যেন, বারে বারে কে যেন, বারে বারে কে যেন ডাকে। সাধু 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 সাধু, পাবদা বলছে এবার ডাকবে, এ ডাকবে আর ও কার ডাকে সাড়া দেবে জানি না, কিন্তু পেছনে যে চারজন বসে আছেন, ক্যা বাত ক্যা বাত। এই প্রোগ্রামের এই আড্ডার কিন্তু অ্যাকচুয়াল কোনো রিহার্সাল হয়নি, যারা দর্শকরা দেখছেন তাদেরকে বলছি, এটা পুরোটা আমরা এখানে বসে করছি, জাস্ট ওরা গাইছে ওনারা বাজাচ্ছেন, এবং আমরা পরের গানটা কি গাইবো সেটাও ওনারা জানেন না, সবচেয়ে কনফিউজিং। মানে কেউ যদি ভাবেন যে আমি ভেবে এসেছি আমি কি বলবো, আমি কিন্তু জানি না আমি কি বলবো, কারণ ওরা কি গাইবে আমি জানি না, শুধু এটুকু জানি যে ওরা আমাদের অরিজিৎ স্যার একটা কথা বলেন, ওরা সবাই হচ্ছে প্রো, তো আমি সেইটা ধরে নিয়ে বসে পড়েছি যে ওরা সবাই প্রো। নাইস ব্রো। আচ্ছা শিশপিয়া, এবারে আমার মনে হয় তুই আর অরিজিৎ একটা ডুয়েট শোনা আমার। আচ্ছা, আমরা অনেকক্ষণ সোলো পারফরম্যান্স শুনলাম, এবার একটা ডুয়েট শুনি। আচ্ছা, ও এত সুন্দর আর শাড়ি পরেছে, তো আমি একটা একটা ডুয়েট গানের কথা ভাবছিলাম, যদি সেই গানটা একটু যায় করা যায়। যদি হই চোর কাটা ওই শাড়ির ভাজে, দুষ্ট যে হয় এমন কাজ তো তারই সাজে, যদি হই কাঁকন তোমার ওই হাতে, রিনি ঝিনি বাঁচব আমি দিনে রাতে, অরিজিৎ দা এসে বললো আমার মা বসে আছে, চেও আমায় চাও না যে, যদি হই চোর কাটা ওই শাড়ির ভাজে, দুষ্ট যে হয় এমন কাজ তো তারই সাজে, যদি হই কাঁকন তোমার ওই হাতে, রিনি ঝিনি বাজব আমি দিনে রাতে, চেও আমায় চাও না যে, যদি হই চোর কাটা ওই শাড়ির ভাজে। দুষ্ট যে হয় এমন কাজ তো তারই সাজে,
যদি হই কখন তোমার ওই হাতে আমায় চাও না যে যদি হই চোর কাঁটা ওই শরীর ভাজে তোমার ওই দু চোখে যে আমার মরণ দেখেছি তোমার ওই দু চোখে যে আমার মরণ দেখেছি না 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 চোখেতে চোখ মিলিয়ে স্বপ্ন আমি এঁকেছি যদি হই কাজল তোমার ওই চোখে যদি হই চোর কাঁটা ওই শরীর ভাজে দুষ্ট যে হয় মন কাজ তো তারি সাজে যদি হই কাঁকন তোমার ওই হাতে ঋণে বাজবো আমি দিনে রাতে চেয়েও আমায় চাও না যে যদি হই চোর কাঁটা ওই শরীর ভাজে শূন্যস্থান পূরণ হয়ে গেছে, মানে অরিত্রর জায়গায় একদম গুপি বাখার মতো রিপ্লেসড বাই শোভন। শোভন এবারের পুজো শোভনের জন্য কিন্তু খুব স্পেশাল, আমরা সবাই সেটা জানি, আর এক্সট্রা স্পেশাল এবারে শোভনের পুজো। বিয়ে করেছি বলে? ইয়েস অফ কোর্স, বিয়ে। ওই যে লোকে বলে না বিয়ের পর প্রথম পুজো, আমি জানি না বিয়ের পর প্রথম পুজো গান বাজনা ছাড়া এক্সট্রা আলাদা আর কি আনো? কিছু নেই, একদম একদম। সমিকদা বলতে পারবে আলাদা কি লাগে? আমরা আলাদা। সমিকদা আলাদা কি লাগে তুমি বলবে না? আমরা যেহেতু শোভনকে পেয়েছি, শোভনের কাছ থেকে আগে একটা গান শুনি, তারপর আবার তোমাদের গানে আসবো। কি শোনাচ্ছিস বল? পূজোর পূজোর আড্ডাতেই আমরা জমেছি, পূজোর গানই গাই। মায়ের একটা গান, গুরু জ্ঞান প্রকাশ ঘোষের একটি কম্পোজিশন। তোমার ডাকে দেব সাড়াতাই তো আমি জাগি, মাগো তোমার ডাকে দেব সাড়াতাই মাগো, জানি তুমি তন্দ্রাহারা জাগো আমার লাগি, মাগো তাই তো আমি জাগি, মাগো তোমার ডাকে দেব সাড়া তাই চেতো নামোর ঝিমিয়ে আসে ঘুমে, তুমি অভয় দেবে হেসে নয়ন চুমে, চেতো নামোর ঝিমিয়ে আসে মাগো, ক্লান্ত আমি তোমার
শান্ত শয়ন মাগি মাগো, তাই তো আমি জাগি মাগো তোমার ডাকে দেব সাড়া, তাই তো আমি জাগি। চোখ মেলিলাম তোমার বক্ষ নিড়ে, আমার জগৎ জেগে উঠল তোমার ঘিরে। চোখ মেলিলাম তোমার বক্ষ নিড়ে, আমার জগৎ জেগে উঠল তোমায় ঘিরে। আমি হেসে কেঁদে কাটিয়ে দিলাম বেলা, আমার সঙ্গ হয়ে গেল কাটিয়ে দিলাম বেলা, আমার সঙ্গ হয়ে গেল ধুলা খেলা। এখন মায়ের মুখের ঘুম পাড়ানির, মায়ের মাগো তোমার ডাকে দেব সাড়া, তাই তো আমি জাগি। মাগো জানি তুমি তন্দ্রাহারা জাগো আমার লাগি মাগো, তাই তো মাগো তোমার ডাকে দেব সাড়া, তাই তো আমি জাগি। ক্যা বাত, কি অসাধারণ অপূর্ব একটা গান শুনলাম না? আমি কিন্তু এর আগে কোনোদিন এই গানটা শুনিনি। আমি জানি, এবং আমেজটাই বদলে গেল, একদম অসাধারণ একটি গান। মানে হয় না আমাদের পূজোর ভোরবেলাগুলো যেরকম হয় শান্ত স্নিগ্ধ, কিছুটা সারা রাত ঘোরার পর মানুষ ক্লান্ত, এবং তারপরে ভোরের শুরুটা সকালটা এরকম ভাবে হলে একদম একটা অন্য রকম, একটা পুরো একটা সিরিন একটা ব্যাপার। ক্লান্ত হই তো আমরা আছি, ওই জন্য এই গানটা গাইলাম। ও যেরকম এমনিতে খুব শান্ত, কম কথা বলে, একদমই শান্ত না, না সেটা আমরা যারা জানি ওর অ্যাপিয়ারেন্সটা দেখলে মনে হয় খুব শান্ত, কম কথা বলে, গেয়েছে ও অসাধারণ ভাবে গেয়েছিস, খুব সুন্দর। শিষ্পিয়া, একটু আমরাও তোর গানের প্রশংসা করতে চাই। বলছো? ইয়েস। তাহলে এত প্রেমে ছিলাম আমরা, ও আসার আগে অনেকক্ষণ আমরা প্রেমে ছিলাম। হ্যাঁ, এবার ভীষণ দুষ্টুমি করে টোরে চলে গেল একজন, তো আমি একটু প্রেমেই থাকি বরং। আবার ফিরি প্রেমে, দুষ্টুমি হবে না, এটা তো হতে পারে না। এখনো এখনো যে গানটা পড়েছে দেখতে পাচ্ছি যে প্রেমে মানে একবার সেই টিন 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 ব্যাপার আর কি। ও টি, মানে এটা হচ্ছে পূজোর একদম ষষ্ঠী সপ্তমীর যে শুরু প্রেমটা, সেই প্রেম আর কি। সেই গান শিল্পী আরতি মুখোপাধ্যায়, আর বলা দরকার নেই। তখন তোমার
বছর বোধ হয় আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়, তখন তোমার একুশ বছর বোধ হয় আমি তখন অষ্টাদশীর ছোঁয়ায়, লজ্জা জড়ানো ছন্দে কেঁপেছি, ধরা পড়েছিল তখন তোমার একুশ বছর বোধ হয় আমরা জেনারেশন আফটার জেনারেশন যতই গান আমরা শিখি নতুন শুনি না কেন এইগুলো চিরন্তন, এগুলোর কোনো রিপ্লেসমেন্ট নেই। এই গানটা একটা এভারগ্রিন গান, কিন্তু তখন তোমার একুশ বই একটা এভারগ্রিন সং, বা আরতি মুখোপাধ্যায় মোম জোছনায়, মানে এত মডার্ন অ্যারেঞ্জমেন্ট, পুরো কম্পোজিশন। আমরা আরতি মুখোপাধ্যায়ের কথা বলছি, আমরা বাপ্পি লাহিড়ীকে ভুলে গেলে চলবে না, একদমই ভুলবো না। মানে ওই মানুষটাকেই আমরা বলি যে ডিস্কো কিং, আবার ওই মানুষটা এই কম্পোজিশন করছেন, এই মেলোডি বানিয়েছেন, ভাবা যায় না। শ্রমিকদা, ও যখন এটা গাইছিল তখন আমার মানে এমনি যে গানটা ভাবছিলাম সেটাও কিন্তু একটা মারাত্মক প্রেমের গান, খুব রিলেটেড না হলেও কিছুটা হয়তো রিলেটেড, সেটাই বেশ। তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি, তারে আমি চোখে দেখিনি তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি, তার
পারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। আসতে যেতে ছলকিয়া যায় রে যৌবন, আসতে যেতে ছলকিয়া যায় রে যৌবন, বইতে পারে না তার বিবশ মন, ভালোবাসা ভালোবাসার ভালো কথা শুনে নাকি শিহরিয়া যায় শুনেছি, তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। চোখেতে তার স্বপ্ন শুনি ভিড় করে থাকে, চোখেতে তার স্বপ্ন শুনি ভিড় করে থাকে, মরণ শুনেছি হাত ছানি দিয়া ডাকে, বিষের আবার বিষের আবার ভালো মন্দ কিরে যখন আমি মরতে বসেছি, তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি, তারে আমি। সত্যি কথা, মানে এই যে আমরা যে বলছিলাম যে ভরপুর প্রেমের বিষয়, এই এর থেকে বড় প্রেমের গান হয়? মানে না দেখে না চিনে না জেনে দুর্গাপূজার প্রেম এরমই হয়, অঞ্জলি দিতে গিয়ে হঠাৎ করে দেখা। বাট এই সব কম্পোজিশনের মধ্যে একজনকে ভোলা যাবে না, এই গানটার মেন উৎস কিন্তু রবীন্দ্রনাথ, এখনো তারে চোখে দেখেনি তার বাঁশি শুনেছি। একদমই তাই। আর তাছাড়া এই গানটি যিনি সুর করেছেন, হ্যাঁ, আর যিনি গেয়েছেন সেটা আবার পাল্টে গিয়ে অন্য একটি গানে, তুমি একটু আগেই বলছিলে, বলে দাও সবাইকে কি লিখি তোমায়। হ্যাঁ, কিশোর কুমারের সুর, লতাজির গাওয়া, লতাজি গেয়েছেন আর এটাতে লতাজি সুর করেছেন কিশোর কুমার, যদিও লিরিসিস্টটা কি মুকুল দত্ত। মুকুল দত্ত, উফ কিয়া বাত না, কি গোল্ডেন টাইম ছিল, সাধে বলে স্বর্ণযুগের গান এমনি এমনি বলে না। আচ্ছা তোমাদের এবার একটা ডুয়েট হয়ে যাক, কিশোর কুমার ঢুকেই গেছি যখন, তাহলে কিশোর কুমারে থাকবে। হ্যাঁ, একটা এমন একটা গান ভাবছিলাম, কিশোর কুমার লতা মঙ্গেশকর দুজনের ডুয়েটই ঢুকলাম, লতা মঙ্গেশকরের সুর। এই গানটা একদমই পূজোর সময়ের আর ডি বর্মন কম্পোজিশন, কিশোর কুমারের গাওয়া, কিন্তু আমরা আজকে একটু দুজনে মিলে গাইছি আর কি। আর এই একটা পঞ্চমদার পূজোর গান, পূজোর গান বললে একটা পঞ্চমদার, আর এটা মানে একটা বললাম না, কিছু কিছু গান এমন আছে যেগুলো একদম পূজো মানেই মনে হয়, এবং এই গান এখনো পাড়ায় পাড়ায় মাইকে কিন্তু ওই গানগুলোই বাজে, এই গানই বাজে। দূর আরো বহু দূরে
একা চলেছি কোথায়, আকাশ কেন ডাকে মন ছুটি যায়, ময়ূর পঙ্খে মেঘ হয়ে যায় ভেসে যায়। আনন্দ করা মানেই তো পুজোর আনন্দ। আমার মনে হয় ছোটখাটো ভুল থাকা ভালো, একদম কোনো কিছুই পারফেক্ট হলে না দুঃখে সবেতেই ছোট ছোট এমনি পুজোর প্ল্যানিংও তাই, আমরা এত প্ল্যানিং করি কিন্তু তুমি দেখবে হয় একটা বৃষ্টি হয়ে ঘেটে গেল, যেকোনো একটা গান তোর পছন্দের নিশ্চয়ই। সেই যে আমার কথা ভ্রমর ফুলের কানে গুনগুনিয়ে সুর শুনিয়ে বলে যে তার গানে, সেই যে আমার কথা ভ্রমর ফুলের গানে গুনগুনিয়ে সুর শুনিয়ে বলে যে তার গানে, ও মন দেওয়ানে বা খেলা শেষ হলো না তো বধু গো, ডেকে ডেকে কত কথা ছিল যত, ডেকে ডেকে কত কথা ছিল যত, বারে বারে গানে গানে বলেছি এসো বধু গো, ডেকে ডেকে কত শুনিয়ে বলে যে তার গানে, সেই যে আমার কথা ভ্রমর ফুলের কানে গুনগুনিয়ে সুর শুনিয়ে বলে যে তার গানে, ও মন দেওয়ানে বা খেলা
শেষ হলো না তো বধু গো, ডেকে ডেকে কত কথা ছিল যত, বারে বারে গানে গানে বলেছিল এসো বধু গো, ডেকে ডেকে কত চাওয়া, এইটুকু তো দাবি, মন দিয়ে আর মন নিয়ে যে তোমায় পাবো ভাবি, একটু কাছে চাওয়া এইটুকু তো দাবি, মন দিয়ে আর মন নিয়ে যে তোমায় পাবো ভাবি, ডাকি তোমায় মুখ তোলো না তো বধু গো, দিয়ে জ্বলতে হ্যায় ফুল খিলতে হ্যায়, দিয়ে জ্বলতে হ্যায় ফুল খিলতে হ্যায়, বড়ি মুশকিল সে মগর দুনিয়া মে দোস্ত মিলতে হ্যায়, দিয়ে জ্বলতে হ্যায় ফুল খিলতে হ্যায়, বড়ি মুশকিল সে মগর দুনিয়া মে দোস্ত মিলতে হ্যায়, ডেকে ডেকে কত। ক্যা বাত, সাধু সাধু। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই দুটো গানের ঠিকা বোধহয় আলাদা, আমি টাক করে দেখলাম সুভাষ সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিল। সুভাষ কিন্তু জানতো না যে শোভন হিন্দিটা গাইবে, ইমপ্রম্পটু, ওটাই তো মজা, ইমপ্রম্পটু, মানে দারুণ। আর সত্যি কথা, মানে এস ডি বর্মন, আর ডি বর্মন, সলিল চৌধুরী, এদের মজাটাই এটা বাপ্পি লাহিড়ি, যে এই যে একই সুরে দুটো ভিন্ন ভাষার গান, দুটোই পপুলার সমানভাবে কিন্তু ভিন্ন ভিন্ন সময় ব্যবহৃত। সলিল চৌধুরী, একটু আগে শিশপিয়া বললো না যে ও অতটাও শান্ত নয়, ও সেটা প্রমাণ করে দিল এক্ষুনি যে আমি আলাদা করা উচিত নয়। না না, আলাদা করছি না, কিন্তু তোমরা শুরু করো, আমরা জয়েন করো, সেটা ভালো, সেটা একদিকে। কি গাইবি? জানা অজানা পথে চলেছি, জানা অজানা পথে চলেছি, একে একে দুই দুয়ে একে তিন হয়েছি, একে একে দুই দুয়ে একে তিন হয়েছি, জানা চলেছি। চলাই তো জীবন থেমে যাওয়া মরো, ফিরে যাব না এই আমরা তিন জন, বারে বারে আজ গানে গানে তার বলেছি, বারে বারে আজ গানে গানে তার বলেছি, চলো চলো পথে চলেছি, জানা
আজকে বাঁধন ছাড়া তাই মন পাগল পারা, কোথা যাব জানি না, কোনো বাধা মানি না, জানবার নেই প্রয়োজন। আজকে বাঁধন ছাড়া তাই মন পাগল পারা, দিনে রাতে এক করেছি, হাতে রেখে হাত দিনে রাতে এক করেছি, জানা জানা পথে চলেছি, জানা জানা পথে চলেছি, একে একে দুই দুয়ে একে তিন হয়েছি, একে একে দুই দুয়ে একে তিন হয়েছি, জানা